দিলে গাড়ি ভেঙে ফেলবো। এই হাতির জন্য প্রতিদিন রাস্তায় জ্যাম লাগে। এই তো স্কুলে চলে এসেছি। কই আশেপাশে তো কাউকেই দেখছি না। ক্লাস মনে হয় শুরু হয়ে গেছে। রাস্তায় জ্যামের কারণে স্কুলে আসতে লেট হয়েছে। এই ছাত্রছাত্রীরা তোমরা হাতির চিত্র আঁকো। স্যার আমি চিত্রাঙ্কন কমপ্লিট করে ফেলেছি। ওরে স্কুল ছুটি হয়ে গেছে। চিড়িয়াখানায় এসেছি হাতির বাচ্চাদের খেলা দেখতে। মা তুমি কোথায়? আমি বাসায় চলে এসেছি। তোর রুমে এসেছি। এখন করাত দিয়ে গাছের গুড়ি কাটবো। বাপরে বাপ, মেহগুনি কাঠ সেই শক্ত। এই তো আমি কাঠ দিয়ে হাতি বানিয়ে ফেলেছি। হাতিটা সিরিজ কাগজ দিয়ে ঘষে নেই। হুররে, হাতিকে সবুজ কালার রং করে গলায় মালা পরিয়ে দিয়েছি। এই গাড়িওয়ালারা, টাকা না দিলে রাস্তা পার হতে দিব না। এজন্যই আমি বুদ্ধি করে কাঠের হাতি বানিয়ে এনেছি, যাতে বড় হাতি ছোট হাতিকে আদর করতে আসে। তাহলেই রাস্তার জ্যাম থাকবে না।